হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি রাজু হোক আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের আজকের ভিডিও হচ্ছে উত্তরার মেট্রো রেল প্রদর্শনী কেন্দ্র। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা জেনেছেন বাংলাদেশ সরকার আগামী ডিসেম্বরের যে কোনো একটি সময়ে, খুব সম্ভবত 16ই ডিসেম্বর, মেট্রো রেল উদ্বোধন করতে যাচ্ছে। আর তারই পূর্বে মেট্রো রেল এক্সিবিশন অ্যান্ড ইনফরমেশন সেন্টার নামক একটি তথ্য ও প্রদর্শনী কেন্দ্র উদ্বোধন হয়ে গিয়েছে গত 6 সেপ্টেম্বর উত্তরার দিয়াবাড়িতে মেট্রো রেলের মেইন ডিপোতে। আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সেই জায়গায়। আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আর অবশ্যই পুরো ভিডিও শেষ পর্যন্ত এই কারণে দেখবেন যে আমরা শেষ অংশে ভিডিওর একটি লাইভ মেট্রো রেলে ভ্রমণ দেখিয়েছি। সো আশা রাখছি পুরো ভিডিওটি দেখে আমাদের সাথে থাকবেন। আপনারা ঢোকার সময় 10 টাকা মূল্যমানের একটি টিকিট ক্রয় করে এই প্রদর্শনীতে ঢুকতে হবে। তারপর এই মেইন ফটকে এসে আপনাদের নাম রেজিস্ট্রি করে, অর্থাৎ নাম এন্ট্রি করে, তারপর আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। এটাই হচ্ছে মেইন ফটক। এখানে আসলে উদ্বোধনের যে সময় বাংলাদেশ সরকারের মাননীয় মন্ত্রী কখন উদ্বোধন করেছে তার ইনফরমেশন দেওয়া রয়েছে। জাপান বাংলাদেশের একটি সাইনবোর্ড এখানে রয়েছে। তারপরে আপনারা এই ফটক দিয়ে যখনই ঢুকবেন তখনই দেখতে পাবেন টিকিট বিক্রয় মেশিন, অর্থাৎ কীভাবে টিকিট বিক্রয় করবে চালু হওয়ার পর মেট্রো রেল, তার ইনফরমেশন, তার তথ্যগুলো আপনারা এখানে আসলে খুব সহজেই পেয়ে যাবেন। তারপরে আপনারা এখান থেকে সামনে গিয়ে হাতের ডান পাশ দিয়ে ঢুকে যাবেন মেট্রো রেলের লাইভ জার্নির জন্য। তবে প্রথমেই ঢুকতেই আপনাদেরকে একটি ভিডিও ডকুমেন্টারি দেখানো হবে, যেখানে আপনারা পুরো ইনফরমেশনটা পেয়ে যাবেন। Emerged in the world map. Today, Bangladesh is a role model for development across the world under the visionary leadership of Prime Minister Sheikh Hasina, the daughter of Bangabandhu. The government of Bangladesh is relentlessly working to become a developed country by 2041. In order to overcome this situation, the government has undertaken a comprehensive plan to establish an urban Uttara Center, Uttara South, Pallavi, Mirpur 11, Mirpur 10, Kazipara, Shaurapara, Agargaon, Bijoy Sharmi, Farmgate, Karwan Bazar, Shahbag, Dhaka University, Bangladesh Secretariat, Motijil and Komlapur. Line 6 will start its journey with 24 sets of international standard metro trains. Each set of these trains will have 6 coaches initially, with an option of increasing to 8 coaches in the future. To ensure the high standard of operational efficiency, service and maintenance, a modern operation control center will monitor and control all activities of the MRT Line 6. The elevated metro rail stations will have 2 levels above the ground. Ticketing facilities will be on the first levels and the platforms will be on the upper levels. Every station will be equipped with lifts, escalators, CCTV surveillance, automatic fare collection system, etc. Passengers will be able to use MRT Pass or Rapid Pass for a hassle-free ride. Platform screen doors will be installed on all stations for the safety of the passengers. Universal access will be ensured irrespective of class and creed, gender, age, and for people requiring special need. To ensure the timely operation of the trains, the automated doors should not be obstructed from closing. Please stand clear from the closing doors. The environment-friendly metro rail coaches will be equipped with modern features like air conditioning, well-organized sitting arrangement, information display panels, etc.
all the coaches of the train will have designated space for wheelchairs. In order to ensure uninterrupted electricity supply, Metro Rail will have its own power distribution system. The metro trains will run 13 meters above the median of the road. These measures will prevent any possible implication on the important structures and significant archaeological sites along the MRT Line 6 route. During peak hours, the metro trains will stop in every station at 3 minutes 30 seconds intervals. An estimated 500,000 people will be able to commute by MRT Line 6 every day. Is a significant milestone on the highway to development for Dhaka. It is time to hold our heads high. Please help build Metro Rail today. It will benefit you tomorrow. ভিউয়ার্স, এই হলো ডকুমেন্টারিটি। আশা করি সকল তথ্যগুলো আপনারা পেয়ে গিয়েছেন। আমরা এখন লাইভ মেট্রো রেলে ভ্রমণ করব। ঢুকতেছে, বুঝছো? নাও কার্ড। এটা হচ্ছে তোমার কার্ড, এটা সিঙ্গেল জার্নি টিকিট। হ্যাঁ, এটা আবার কার্ডটা টাচ টাচ করো। সবাইকে এখন খুলে গেছে, যাও ঘরে যাও। ওটা খোলা গেছে, একটা দিলেই হচ্ছে, কিন্তু আপনাকে টাচ করতে হবে। ভিউয়ার্স, প্রথমে আমি ঢুকতে আটকে গিয়েছিলাম বিকজ আমি উইদাউট টাচেই ঢুকতে গিয়েছিলাম। পরে টাচ করে দরজা ওপেন হওয়ার পরেই আমি ঢুকেছি। ওই যে মেট্রো রেল, যাও। হ্যাঁ, উঠো উঠো। এই হলো আমাদের স্বপ্নের মেট্রো রেল। একটি কম্পাউন্ড এখানে রাখা হয়েছে মানুষের লাইভ এক্সপিরিয়েন্সের জন্য। আমরা উঠেছি এখানে, খুব চমৎকার একটি ব্যাপার, আসলে খুব ভালো লেগেছে আমাদের কাছে। যদিও আমি ইতিপূর্বে আগে ইন্ডিয়া গিয়ে মেট্রো রেলে উঠেছিলাম, কিন্তু বাংলাদেশ অ্যাজ এ গর্বের জায়গা থেকে প্রথমবার আমাদের মেট্রো রেল ভ্রমণ। সো এই দেখতে পাচ্ছেন পুরো মেট্রো রেলের যে বগিটি এখানে রাখা হয়েছে সেটি। আপনারা চাইলে যে কেউ যে কোনো সময় আপনারা এখানে চলে আসতে পারবেন। আপনারা মোটামুটি সকালের দিকটা আসলে সবচেয়ে ভালো। সো ভিউয়ার্স, আপনারা মেট্রো রেলের লাইভ এক্সপিরিয়েন্স যদি পেতে চান উদ্বোধনের আগে, তাহলে অবশ্যই চলে আসবেন। আমাদের এই ভিডিওটি দেখার পর আপনারা চলে আসতে পারবেন। সো আশা রাখি আমাদের আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন আর আমাদের সঙ্গেই থাকবেন সব সময়। এ হচ্ছে ড্রাইভিং স্টেশন, যেখানে ড্রাইভার মেট্রো রেলকে পরিচালনা করবেন যেই জায়গাটি থেকে। তারপর আমরা এই পাশ দিয়ে পুরো বগিটাকে প্রদক্ষিণ করেছি। খুব সুন্দর লেগেছে আমাদের কাছে, খুব চমৎকার একটি মোমেন্ট আমরা আসলে স্পেন্ড করেছিলাম। সো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন এখানে ছোট মিনি আকারে খেলনার মতো করে মেট্রো রেলকে প্রদর্শনী করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো রেল কীভাবে যাবে, এক এক সাথে কীভাবে প্রদক্ষিণ করবে, সেভাবে একটা ছোট করে একটি মডিউল তৈরি করে রাখা হয়েছে। একটি মোটামুটি সব ডিজাইন দিয়ে এখানে একটি বাক্সর মধ্যে মোটামুটি একটা লাইন দেখানো হয়েছে পুরো মেট্রো রেলের। এটা খেলনা গাড়ির মতো অনেকটা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। সো ভিউয়ার্স, আশা করি আমাদের আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাবেন। তারপর আমরা এখান দিয়ে আবার কার্ড টাচ করে, আমরা আসলে ভুলবশত একটি কার্ড টাচ করে ফেলেছিলাম বিকজ আমরা সিঙ্গেল এন্ট্রি টিকিট কেটেছিলাম। সো এই কারণেই আমাদের হয়নি, তারপরে আমরা অন্যভাবে বেরিয়ে গিয়েছিলাম। ভিউয়ার্স, এই হলো আমাদের আজকের মেট্রো রেল প্রদর্শনী কেন্দ্র থেকে আমাদের আজকের ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখার জন্য। ভিউয়ার্স, আপনারা আমাদেরকে ফেসবুকও ফলো করতে পারেন, আমাদের রাজু হক লিখে সার্চ দিলেই আমাদেরকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখানে সপ্তাহের রবিবার বাদে বাকি 6 দিনই এটা উন্মুক্ত থাকে সকলের জন্য। 10 টাকা মূল্যমানের একটি টিকিট ক্রয় করে আপনারা এখানে ঘুরে যেতে পারেন। মেট্রো রেল উদ্বোধনের আগেই মেট্রো রেলের একটি লাইভ এক্সপিরিয়েন্সের জন্য অবশ্যই চলে আসবেন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।